হ্যালো বন্ধুরা, আমরা নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন কাজে আমাদের তাতাল বিভিন্ন কাজে লাগে। তো দেখা যায় যে অনেক সময় তাতালের রাং গলে না, কিংবা ইলেকট্রনিক শর্ট লাগে। তো এই জন্য দেখো, এই যে আমার একটা তাতাল আমার ছিল, তো এটা দেখলাম যে রাং গলতেছে না। দেখো, এই যে আমি হিট দিয়েছি, বাট রাং গল না। আসলে এটা হচ্ছে অ্যাকচুয়াল লোহার তাতাল, মানে এই যে বিটটা হচ্ছে লোহার। তো এটাকে দেখো, এই চুম্বক দিয়ে আমি তোমার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে লোহার। তো এই লোহার বিটে সাধারণত রাং গলে না। তো এই জন্য তোমরা কি করবে, যখন তাতাল কিনবে তোমরা পাশাপাশি একটি তামার অরিজিনাল বিট নিয়ে আসবে। দেখো, এটা কিন্তু অরিজিনাল তামার, দেখো চুম্বক আকর্ষণ করতেছে না। তো আমরা কি করবো, এই লোহার বিটটা লাগিয়ে, মানে পাল্টে আমরা তাতালে আমাদের এই তামার বিটটা লাগাবো। তো দেখো, এখানে লোহার বিটে দেখো রাং মোটেও গলতেছে না, কিন্তু অনেক হিট হয়েছে, ধোঁয়া উঠতেছে, বাট রাং গলতেছে না। তো এই রাং গলার জন্য আমরা কি করব, আমরা এই তামার বিটটি লাগিয়ে নেব। তো প্রথমে যেহেতু আমার তামার বিটটি একটু অনেক দিন পুরনো, তো একটু একটু ঘষে নিচ্ছি, যাতে এর উপরে একটা আবরণ ছিল, এই আবরণটা ঘষে একটু চকচক করে নিলাম। তো ঘষে হালকা করে, একটু হালকা, বেশি ঘষা যাবে না, হালকা একটু ঘষে চকচক করে নিলাম। তোমাদের যেরকম আর মাথাটা, কেউ গোল লাগবে, যার যার যেরকম লাগবে সেরকম মাথাটা তোমরা সেরকম আকৃতি বানিয়ে নেবে বিটের। তো দেখো, এটাকে আমরা এখন সেট করব। তো যেহেতু আমাদের তাতালটা একটু গরম হয়ে গেছে, তো আমরা এটাকে খুলে নিচ্ছি স্ক্রুড্রাইভারের সাহায্যে। আমরা এটাকে খুলে নিব। তো প্রথমে আমরা কি করব, আমরা এটাকে স্ক্রুড্রাইভারের সাহায্যে আমাদের তাতালের যে লোহার বিটটা ছিল এটাকে আমরা খুলে নেব। তো দেখো, যেহেতু এটা অনেক গরম এখন, সেহেতু আমরা এই যে স্ক্রুড্রাইভার থেকে প্রথমে খুলে নিচ্ছি, একটু হালকা করে খুলে নিচ্ছি। তবে সাবধানে খুলবে, যেন এর মধ্যে একটা কয়েল থাকে। দেখো, এটা তো অনেক হিট, তাই আমরা প্লাস এর সাহায্যে এটাকে বের করে নিচ্ছি আস্তে করে। দেখো, এই যে এটা অনেক গরম ছিল, তাই দেখো এই যে চুম্বকে আকর্ষণ করতেছে, দেখালাম তোমাদের। তো এবারে আমরা ওই জায়গাটায় আমরা আস্তে করে আমাদের তামার বিটটি লাগিয়ে নেব। তো দেখো, তামার বিটটি আমি লাগিয়ে নিচ্ছে, এই যে তামার বিটটি লাগিয়ে নিলাম। তো তামার বিটটি লাগিয়ে হালকা করে, এখানে তো কোনো প্রকার প্রেশার ক্রিয়েট করা যাবে না, কারণ এর মধ্যে একটা কয়েল রয়েছে, হয়তো বা এটার উপর প্রেশার ক্রিয়েট করলে কয়েলটা শক হয়ে যাবে এবং তোমার বিদ্যুৎ শর্ট করতে পারে বা ইলেকট্রনিক শক হতে পারে। তো সাবধানে এটা কাজ করতে হবে। তো আমরা লাগিয়ে নিলাম, এবারে আমরা হিট দেই। তো দেখতে পাচ্ছ আমরা তামার বিটটি লাগিয়ে নিয়েছি, এই যে আমরা হিট দিচ্ছি। হিট দেওয়ার পরে দেখো আমাদের কি হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। দেখো, এখানে দেখো, এই যে আমাদের একটু টুকরো টুকরো রাং ছিল সেটাও গলে যাচ্ছে। এখানে এই যে কাঠের উপরে টুকরো টুকরো রাং ছিল সেটা গলে যাচ্ছে। আর এই দেখো, এই যে আমাদের রাং, তো এই রাং দেখো, এই দেখো দেখো সব গলে যাচ্ছে। দেখো কত সহজে পানির মতো গলতেছে। তো তোমরা অবশ্যই এরকম বাজার থেকে কিনে আনলে সেই তাতালটার লোহার বিটটা পাল্টে নিলে তোমাদের ভালো হবে। তোমরা বা এখন তামার বিট কিনতে পাওয়া যায়, হয়তো একটা 20 থেকে 25 টাকা দাম পড়তে পারে। তো এটা লাগিয়ে নিলে তোমার তাতালটা অনেক দিন ভালো থাকবে এবং বেশ সুন্দরভাবে রাং গলবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে।